নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন। চলুন দেখাবো এখানে কি কি আছে। লাল মাটির রাস্তা দিয়ে যাওয়ার এক আলাদাই আনন্দ। পাশে যদি থাকে এরকম একটু জঙ্গল, তাহলে তো মজাই আলাদা। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সৃজনী শিল্পগ্রাম। চলুন দেখা যাক এখানে প্রবেশ মূল্য কী কী আছে। এখানকার প্রবেশ মূল্য বড়দের জন্য 20 টাকা আর বাচ্চাদের জন্য 10 টাকা। বাকি ইনফরমেশনটা আপনারা বোর্ডেই পেয়ে যাবেন।